আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটি মানুষের ঘরে কম বেশি ফ্রিজ আছে। এই ফ্রিজটির একটি বড় সমস্যা হচ্ছে বরফ জমানো। আমরা দেখা যাচ্ছে কোনো খাদ্য ফ্রিজে রাখছি, তারপর দেখা যাচ্ছে সেটি বরফে এমনভাবে ঢেকে দিয়েছি যে আমি খাদ্যটি বের করতে পারতেছি না। এই বরফ জমার যে কারণগুলো কি, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। মাত্র 5টি কারণে আপনার ঘরে থাকা ফ্রিজের প্রচুর পরিমাণ বরফ জমে এবং এই বরফ থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন বা কিভাবে সমাধান করবেন আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা 5টি নিয়ম মেনে চলেন বা 5টি কাজ আপনারা করেন, তাহলে আমি আশা করি আপনাদের ঘরে ফ্রিজে আর বরফ জমবে না। এবং আমার এই ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখাবো যদি বরফ জমে এই বরফটি কিভাবে আপনারা সহজভাবে আপনার ফ্রিজ থেকে সরাবেন, আমি এই প্রচেষ্টাও আপনাদেরকে দেখাবো। 5টি সমস্যা যে আপনার ফ্রিজে হচ্ছে এরকম না। আজকে যে 5টি সমস্যার কথা আমি আপনাদেরকে জানাবো, এর ভিতর থেকে একটি সমস্যা আপনার হতে পারে বা 2টি সমস্যা হতে পারে। তো তাই আপনারা এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। যে 5টি কারণে আপনার ফ্রিজে বরফ জমে তার ভিতরে একটি হচ্ছে, আমরা যে ফ্রিজটি ব্যবহার করি এই ফ্রিজের ভিতরে একটি ভলিউম আছে বা থার্মোস্ট্যাট আছে। এই থার্মোস্ট্যাটটি অনেক সময় দেখা যাচ্ছে নষ্ট হয়ে থাকে বা অনেক সময় জিরোতে থাকে, যার কারণে দেখা যাচ্ছে আমাদের এই ফ্রিজের কম্প্রেসারটি সবসময় চলতেছে এবং গরম পর্যাপ্ত পরিমাণ হইতেছে। আরেকটি কারণ হইতেছে যে আপনার এই থার্মোস্ট্যাটটি 7 দিন বা 15 দিন পর পর এটি একটু আপ ডাউন করে দিতে হয়, কমে এবং বাড়িয়ে দিতে হয়। এই বিষয় নিয়ে আমার একটি ভিডিও আছে যে আপনি কোন সময় কি পরিমাণ এই ভলিউমটি দিয়ে রাখবেন, এটির জন্য আমার একটি ভিডিও আছে। আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে কোন সময় কি পরিমাণ টেম্পারেচার দিয়ে রাখবেন এই বিষয়ে আপনারা ক্লিয়ার হবেন। দ্বিতীয় যে কারণে বরফ জমে তা হচ্ছে আমরা ফ্রিজ কি করে একদম দেওয়ালের সাথে লাগিয়ে রাখি, এটি একটি ভুল পদ্ধতি। আপনারা যখন ফ্রিজটি রাখবেন অবশ্যই দেওয়াল থেকে 1 ফিট দূরত্ব রাখবেন, তাহলে আপনাদের ফ্রিজে আর বরফ জমবে না। 3 নাম্বার যে সমস্যাটা আমরা বেশিরভাগ মানুষই করে থাকি তা হচ্ছে খাবার যখন বের করি তখন দেখা যাচ্ছে আমাদের যে ফ্রিজটি আছে এই ফ্রিজের যে দরজাটি আছে এটা আমরা ঠিকভাবে লাগাই না, যার কারণে দেখা যাচ্ছে বাইরের আবহাওয়াগুলো ফ্রিজে বেশিরভাগ ঢুকলে বরফ যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা যখন ফ্রিজ থেকে খাবারটি নিব অবশ্যই দরজাগুলো ভালোভাবে আটকিয়ে দিই। এরপর 4 নাম্বার যে সমস্যাটির কারণে বরফ সৃষ্টি হয় তা হচ্ছে আমরা গরম খাবারগুলো ফ্রিজে রাখি, আর গরম খাবারগুলো যখন ফ্রিজে রাখা হয় এই বাষ্প থেকে আপনার বরফ জমে, যার কারণে দেখা যাচ্ছে আপনার ফ্রিজে পর্যাপ্ত পরিমাণ বরফ জমার সম্ভাবনা থাকে। তা আপনারা গরম খাবার সরাসরি ফ্রিজে রাখবেন না। 5 নাম্বার যে সমস্যার কারণে বরফ জমে তা হচ্ছে আমরা অনেকে কি করি, আমাদের যে চুলা আছে, রান্নাঘরের যে চুলা আছে এই চুলার সাইডে আমরা ফ্রিজটি বসাই এবং অনেক সময় দেখা যাচ্ছে এই ফ্রিজের সাইডে আমরা হিটার ব্যবহার করে থাকি। আবার দেখা যাচ্ছে যে ফ্রিজের সাইডেই আমরা ওয়াটার হিটার ব্যবহার করে থাকি। এই ফ্রিজের সাইডে গরম জিনিসপত্র ব্যবহার করার কারণে আপনার ফ্রিজেও কিন্তু বরফ জমার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা অবশ্যই ফ্রিজের সাইডে কোনো গরম জিনিস রাখবেন না। এখন আপনাদেরকে বলছি কিভাবে আপনার এই ফ্রিজে বরফগুলো সহজে ছাড়িয়ে নেবেন। আপনার ফ্রিজটা প্রথমেই বন্ধ করবেন, তারপর আপনার কাছে থাকা কাঠের বা প্লাস্টিকের যে চামিচ আছে এই চামিচ দিয়ে আস্তে আস্তে বরফটি ছাড়িয়ে নেবেন। কোনো ক্রমেই আমরা লোহা জাতীয় কোনো জিনিস ব্যবহার করবেন না, কারণ হচ্ছে এটি যদি আপনার সেই ফ্রিজের ভিতরে গ্যাসের যে লাইনটি আছে এটি যদি ছিদ্র হয়ে যায় তাহলে বড় ধরনের সমস্যা হতে পারে। তাই আপনারা কাঠের এবং প্লাস্টিকের চামিচ ব্যবহার করবেন।